হ্যালো বংস। তো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করবো একটা ক্যাফে রিভিউ। তার আগে সবাই কমেন্ট করে জানাও কে কে চা খেতে খুব ভালোবাসো। যারা চা খেতে ভালোবাসো তাদের জন্য এই ক্যাফেটা বেস্ট ক্যাফে। এই ক্যাফেটা হচ্ছে বারাসাতে, আর ক্যাফেটা হচ্ছে দ্য বাং ক্যাফে। তো আমি চলে এসেছিলাম দ্য বাং ক্যাফেতে বোন আর আমার মানির সাথে। ক্যাফেটায় যাওয়ার মেন কারণ হচ্ছে বৃষ্টির পর চা খেতে যাব, তাই আমরা চলে এসেছিলাম। চাটা এখানে দারুণ হয়। তো আমি অর্ডার করে দিয়েছি তা চা, পাস্তা আর ম্যাগি। আরও অনেক ভালো ভালো খাবার পাওয়া যায়, বাট আমি এখানকার পাস্তা আর চাটা খুব ভালোবাসি, তাই আমি সেটাই অর্ডার করেছিলাম। তো আমার একদম গরম গরম চা চলে এসছে। আগে আমি চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আরও রিভিউ শেয়ার করছি। তো চাটা খেয়ে নিই। তো আমি এখানে অর্ডার করেছিলাম, যে বললাম তোমাদেরকে আগেই, পাস্তা অর্ডার করেছিলাম। তো পাস্তা এখানে হোয়াইট সসেস পাস্তাটা বেস্ট হয়। তো আমি অর্ডার করেছিলাম চিকেন হোয়াইট সসেস পাস্তা, বোন অর্ডার করেছিল ভেজ হোয়াইট সসেস পাস্তা, আর আমার মানি অর্ডার করেছিল হচ্ছে ম্যাগি। তো হোয়াইট সস পাস্তাটা খুব গরম ছিল, বাট ততটাই ইয়ম ছিল। আমার তো সেই লেগেছে। এটার প্রাইস কিন্তু মাত্র 95 রুপিস। তো মোটামুটি আমাদের খাবার ডান। তো তারপরে আমরা সবাই বসে একটু গল্প গুজব করলাম। গল্প গুজব করে ঠোরে এবার আমরা বেরোবো বাড়ির জন্য। আমরা বেরিয়ে গেছি। অনেকটাই রাত হয়েছিল, তাই রাস্তাঘাট দেখতে পাচ্ছ প্রায় পুরোই ফাঁকা হয়ে গেছিলো, কারণ বৃষ্টির পর রাস্তাঘাট এমনিই ফাঁকা থাকে। তো চলো তাড়াতাড়ি বাড়ি যাই। তো বাড়ি আমরা চলে এসেছি। দেখা হচ্ছে পরের বেলাকে।